হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি হচ্ছে পার্থ আপনাদের সাথে। আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা ফোন দিয়ে এলিফ্যান্ট মোড চালু রেখে ফোনে যে কোনো কাজ করতে পারবেন। আপনারা তো সবাই জানেন যে ফোনের এলিফ্যান্ট মোডটা চালু রেখে ফোনের কোনো কাজ করা যায় না, কাউকে ফোন করা যায় না, কোনো ইন্টারনেট ব্যবহার করা যায় না, সে কোনো কিছু কাজ করা যায় না। একবারে এলিফ্যান্ট মোডটা চালু করলে ফোনের সব পাওয়ার অফ হয়ে যায়, শুধু ফোনটাই চালু থাকে। আমি দেখাবো কীভাবে আপনি এলিফ্যান্ট মোড চালু রেখে ফোনের যে কোনো কাজ করতে পারবেন। এটা করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। কি অ্যাপ্লিকেশন কোথা থেকে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাবো। আর যে অ্যাপ্লিকেশনটার উপর আপনারা যে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশনের উপর একবার টাচ করবেন। অ্যাপ্লিকেশনটার উপর টাচ করে আপনার নিচে কয়েকবার পেয়ে যাবেন নেক্সট অপশানে। নেক্সট অপশানে 3বার টাচ করতে পারবেন। এখান থেকে একবার টাচ করলাম, আবার এখান থেকে আরেকবার টাচ করতেছি। দেখুন এই যে আরেকবার টাচ করলাম। টাচ করার পর এখানে পেয়ে যাবেন অ্যাকসেপ্ট ইউজ পলিসি নামে একটা অপশন। এটার উপর এখান থেকে চালু করে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। এই যে গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে 2 নম্বর একটা অপশন পেয়ে যাবেন। 2 নম্বর অপশনটা উপরে চলে যাবে। 2 নম্বর অপশনটার উপরে চলে যাচ্ছি। 2 নম্বর অপশনটার উপর যাওয়ার পর স্ট্যাটাস বারে চলে যাবেন। স্ট্যাটাস বারে চলে গিয়ে ফোনের মনে করেন 4G মানে ফোনের ডাটাটা চালু রেখে আপনি এলিফ্যান্ট মোডটা চালু করে দিবেন। ফোনের ডাটাটা চালু রেখে এলিফ্যান্ট মোডটা চালু করার পর আবার ফোনে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে এখান থেকে আপনি এই অপশনটা চালু করে দিবেন। এই যে এই অপশনটা, প্রথম অপশনটা মনে করেন মোবাইল রেডিও পাওয়ার, এই অপশনটা চালু করে দিবেন। আবার ফোনে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসুন। আপনি এখন যেই কারণে দিয়ে যান না কেন সব ব্যবহার করতে পারেন। আমি মনে করেন এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। এই দেখুন আমার ইউটিউবে আসার পর সব হাই স্পিডে কাজ করছে। আমি যেখানেই যাই না কেন সব হাই স্পিডে কাজ করবে। আমি এখন যেইখানেই যাই না কেন, আপনারা যদি এখন এই অপশনটা অফ করতে চান, শুধু আপনার এখান থেকে এলিফ্যান্ট মোডটা অফ করলে হয়ে যাবে। আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে না, আনইনস্টল করতে হবে না। আমি এখান থেকে এলিফ্যান্ট মোডটা অফ করে দিলাম। আর ফোনের নেট অন হয়ে গেলো। আপনার এখান থেকে অপশনটা অফ হয়ে গেছে। আবার দেখাবে অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে আপনাদের ফরেস্ট লাইট লিখে সার্চ করবেন। ফরেস্ট লাইট, এই যে ফরেস্ট লাইট লিখে সার্চ করবেন। ফরেস্ট লাইট লিখে সার্চ করার পর প্রথমে যে অপশনটা অ্যাপটা পেয়ে যাবেন। আপনার এখান থেকে এই অ্যাপটা ইনস্টল করে রাখবেন। ফোনের লোগোটা ভালো করে লিখে নেবেন। আর ভিডিওটা দেখে উপকার আসলে লাইক দেবেন, কমেন্ট করবেন। কেমন হচ্ছে? থ্যাংকস ফর ওয়াচিং।